वेलकम टू एटीपी एडुकेशन। आज के तुम्हारे संगे हमार इंग्लिश ग्रामारे टेंसर प्रथम क्लस हमें टेंसटा करिए देव पास टेंस प्रेजेंट टेंस फ्यूचर टेंस तीनटे टेंस ही करिए देव। तो आज के हे से टेंसर क्लस तीनटे टेंस एक दिन करब ना तीनटे टेंस एक दिन कराले जरा मैं बेसटा जर क्लियर नए टेंस नहीं अनेक ही बेस क्लियर नए टेंस नहीं जे कारण मन है जो इंग्रेजी कथा बोलते अनेकटाई सुविधा हो जाए जदि हमें टेंसटार बेसटा क्लियर करते अने तो मैं अनेक बड़ो हो गए पढ़ाशुना अनेक हो गए क्योंकि टेंसर बेस अनेक क्लियर थके तो जैसे भलोक बोझाते परि त एकटा करेई बोझाबो माने आज के शुधु प्रेजेंट टेंस बोझाबो ठीक आछे एरपर आगामीकाल पास टेंसर भिडियो पाबे परशु फ्यूचर टेंसर भिडियो पाबे। तो चलो भिडियोटा शुरू करा जाक। तार आगे बोली डेस्क्रिप्शन बक्से आमादेर टेलिग्राम चैनलेर लिंक देवा थाकछे आमादेर टेलिग्राम चैनेले जयन होते पारो आर एछाड़ा आमादेर चैनलटाके सबस्क्राइब करो सपोर्ट करो। चलो भिडियोटा शुरू करा जाक। तार आगे बोले रखी प्रत्येक बार जेमन क्लास नहीं एबारो बोलछी आमार भिडियो पज करे करे नोट करे निते पारो ठीक आछे कारण एखाने खूब आर ए नोटटा आमार बानानो आमी निजे बानिएछी तो ए नोटटा देखेओ लिखे निते पारो कोनो असुविधा नेई। मन दिए शोनो भालो करे शोनो आशा करछी प्रेजेंट टेंसेर बेसटा क्लियर हो जाबे। तो देखो टेंस माने कि टेंस माने होच्छे काल क्रियार कालके आमरा टेंस बोले थाकि। तो एखाने कि बोलछे जे कोनो काज सम्पादने निर्दिष्ट अथवा अनिर्दिष्ट समय बा समयकालके टेंस बला हय माने तुमि धरो एकटा वाक्य एकटा सेंटेंस तुमि बोलले सेखान मध्ये सेटार मध्ये भार्ब तो थाकछे कारण भार्ब छाड़ा सेंटेंस हय ना भार्ब थाकछे माने क्रिया थाकछे। एबार क्रिया जखनी थाकछे तुमि जे क्रियाटार कथा बोलछो बा जे क्रियाटा तुमि करेछो सेइटार तो एकटा कोनो काल थाकबे पूर्वे करेछो नाले भविष्यते करबे नाले बर्तमाने करछो एरकम तो किछु एकटा थाकबे कारण क्रिया मानेई क्रियार काल हय काल छाड़ा कखनो क्रिया निर्दिष्ट हय ना। तो एई ब्यापारटाके आमरा बोले थाकि टेंस। देखो टेंस आमरा सबाई जानी तीन रकमेर हय प्रेजेंट टेंस पास्ट टेंस फ्यूचर टेंस। आज के प्रेजेंट टेंसटा बोलबो। देखो प्रेजेंट टेंस के चार भागे भाग करा हय ठीक आछे सब टेंस के चार भागे भाग करा हय पास्ट टेंस फ्यूचर टेंस के चार भागे भाग करा हय। प्रेजेंट टेंस के चार भागे भाग करा हय सेई चार भागेर नाम कि सिम्पल प्रेजेंट बा प्रेजेंट इनडेफिनिट प्रेजेंट कंटिन्यूस प्रेजेंट परफेक्ट और प्रेजेंट परफेक्ट कंटिन्यूस ठीक आछे। এই চার রকমের প্রেজেন্ট টেন্স হয় মানে কি কি দাঁড়ালো এতক্ষণ কি বলছিলাম টেন্স হচ্ছে ক্রিয়ার কাল তার মানে ক্রিয়ার কাল তিন রকমের হয় প্রেজেন্ট টেন্স পাস্ট টেন্স ফিউচার টেন্স। কিন্তু না শুধু তিন রকম হয় না এবার ওই তিন রকমের মধ্যে চারটে করে ভাগ আছে টোটাল ১২ রকম ক্রিয়ার কাল হয় তিন ভাগের মধ্যে চারটে করে মানে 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 তিনটে ভাগ তার মধ্যে চারটে আবার তার মানে সাব ক্লাসিফিকেশান তিনটে ক্লাসিফিকেশান তার সাব ক্লাসিফিকেশান চারটে করে টোটাল ১২টা ক্রিয়ার কাল হয় তিনটে ক্রিয়ার কাল হয় না মেইনলি তিনটে ক্রিয়ার কাল কিন্তু সাব ক্লাসিফিকেশান করলে ১২টা ক্রিয়ার কাল। তো প্রেজেন্ট টেন্সের চার ভাগ আবার বলছি সিম্পল প্রেজেন্ট টেন্স বা প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স প্রেজেন্ট পারফেক্ট টেন্স প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। এই চার এবার তোমাদের হয়তো মনে হচ্ছে যে প্রেজেন্ট টেন্স মানে তো বর্তমান কাল বোঝাবে মানে ভার্বের বর্তমান ভাবটাকে বোঝাবে আমার কাজের বর্তমান সময় ক্রিয়ার সময়কালকে বলছে বোঝায় তাহলে আমার কাজের বর্তমান সময়কে বোঝাবে বর্তমানে আমি যে কাজ করছি সেইটাই আমার প্রেজেন্ট টেন্স বোঝাবে। তাহলে প্রেজেন্ট টেন্সের মধ্যে আবার বাকি চারটে ভাগ কোথা থেকে এলো প্রেজেন্ট টেন্সের মধ্যে বাকি চারটে ভাগ আছে তুমি যে বর্তমানকালে যে ক্রিয়াটা করছো সেই বর্তমানকালটা শুধুই বর্তমানকাল নয় সেই বর্তমানকালটাকেও চারভাবে ক্লাসিফাই করা যায়। তো সেই চারভাবে ক্লাসিফাই করবে এই চারটে টেন্স। चलो सिंपल प्रेजेंट टेंस की देखी। सिंपल प्रेजेंट टेंस होच्छे बर्तमानकाले जखन कोनो काज करा हुए थाके अथवा अभ्यासगत भावे करा हय अथवा चिरसत्य कोनो काज बोझाय ताके बोले प्रेजेंट इनडेफिनिट टेंस बा सिंपल प्रेजेंट टेंस। खूब भालो करे शोनो कि बोललाम बर्तमानकाले जखन कोनो काज करा हुए थाके माने तुमि बर्तमानकाले जे काजटा करछो অথবা অভ্যাসগতভাবে করছো মানে করে থাকো আর কি ওই কাজটা অভ্যাসগতভাবে করা হয় মানে কি মানে করে থাকো মানে যেমন ধরো কেউ ধরো অভ্যাসগতভাবে প্রতিদিন পুজো করে মানে কি ধরো আমি প্রতিদিন পুজো করি তাহলে কি আমি পুজো করে থাকি মানে ওটা আমার অভ্যাস আমি করি ঠিক আছে এরকম অথবা চিরসত্য কোনো জিনিস যদি তুমি বোঝাও তাহলেও প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স ব্যবহার হয় মানে ওটাকেই সিম্পল প্রেজেন্ট টেন্স বলে। এবার আমি উদাহরণটা দিচ্ছি তাহলে বুঝতে পারবে। আই গো টু স্কুল মানে কি আমি স্কুলে যাই
আই লাভ দ্য বুক, আমি বই ভালোবাসি। আই ইট ফিশ, আমি মাছ খাই। আই রিড বুক, আমি বই পড়ি। মানে আমি বোঝাতে পারছি কি, মানে বর্তমানকালকে বোঝায়, মানে সিম্পল বর্তমানকালকে বোঝায়। কোনো বর্তমানের মধ্যে পূর্বের ঘটনা বা বর্তমানের মধ্যে হয়ে গেছে এরকম কোনো ঘটনা এগুলো হয় না। এবার তোমাদের মনে হতে পারে যে বর্তমানের মধ্যে আবার পূর্বের ঘটনা আসে কী করে, বর্তমানের মধ্যে আবার ভবিষ্যতের ঘটনা আসে কী করে। আসে, সেগুলো পরে তিনটে ভাগে বোঝাবো। এখন এটাই দেখো, বর্তমানকালকে এটা ক্লাসিফাই করে, প্লেন বর্তমানকালকে ক্লাসিফাই করে, আর কিচ্ছু না। যা তুমি বর্তমানে করছো, যা তুমি করে থাকো, মানে কীরকম, আমি বাংলায় কিছু উদাহরণ দিচ্ছি। তুমি ধরো রোজ 9টার সময় ঘুম থেকে ওঠো, আমি রোজ 9টায় ঘুম থেকে উঠি, এটা কিন্তু সিম্পল প্রেজেন্ট টেন্স। আমি বই পড়ি, সিম্পল প্রেজেন্ট টেন্স, এইগুলো হচ্ছে সিম্পল প্রেজেন্ট টেন্স। আর সিম্পল প্রেজেন্ট টেন্সের সেন্টেন্স লেখার ফরম্যাটটা কি, সাবজেক্ট ভার্ব অবজেক্ট, কোনো অ্যাম ইজ আর হ্যাভ হ্যাজ কিচ্ছু বসবে না, প্লেন সাবজেক্ট বসবে, ভার্ব বসবে, অবজেক্ট বসবে। আই লাভ দ্য বুক, আই, আই হচ্ছে সাবজেক্ট, লাভ মানে ভালোবাসি একটা ক্রিয়া, দ্য বুক অবজেক্ট। দেখো এখানে এগুলো, এবার যদি গুগল করো তাহলে প্রচুর উদাহরণ পেয়ে যাবে সিম্পল প্রেজেন্ট টেন্সে। ঠিক আছে, আমি জাস্ট কনসেপ্ট ক্লিয়ার করার জন্য তিন চারটে করে উদাহরণ লিখেছি। তাহলে আমি আশা করি বোঝাতে পারলাম সিম্পল প্রেজেন্ট টেন্সটা কী। সিম্পল বর্তমানকালকে ক্লাসিফাই করে, আর কিচ্ছু ক্লাসিফাই করে না। যা তুমি অভ্যাসগতভাবে করে থাকো সেটাকেই ক্লাসিফাই করে। ঠিক আছে, এইবারে চলো প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স কি, বর্তমানকালে বা অদূর অথবা নিকট ভবিষ্যতে কোনো কাজ চলছে বা চলবে বোঝালে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স ব্যবহার হয়। সাবজেক্টের পরে অ্যাম ইজ আর বসবে, তেছি তেছে, চয় ছয় চয় ছয়, হস্যি চয় ছয় একার, এগুলো বোঝায়। আচ্ছা, তোমাদের হয়তো একটু বুঝতে অসুবিধা হচ্ছে আমি কী বলছি, আমি আমি খুলে বলছি ব্যাপারটা। কোনো কাজ, মানে যখন তুমি কোনো কাজ করতে থাকবে, ঠিক আছে, যখন এই এত তেছি তেছে চয় ছয় এগুলো কিছু মাথায় রাখতে হবে না, যখন তুমি কোনো কাজ করতে থাকবে সেই সময়টাকে, সেই ব্যাপারটাকে বলে প্রেজেন্ট কন্টিনিউয়াস। মাথায় রাখবে টেন্সটার নামেই আছে কন্টিনিউয়াস, কন্টিনিউয়াসলি কোনো একটা কাজ তুমি করে যাচ্ছ, সেক্ষেত্রে সেই জিনিসটাকে বলে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। তো প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স মানে হচ্ছে নামের মধ্যেই কিন্তু কন্টিনিউয়াস কথাটা আছে, মানে কি, কোনো কাজ তুমি যখন কন্টিনিউয়াসলি চালিয়ে যাচ্ছ তখন সেইটাকে বলে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। মানে বর্তমানকালে কোনো কাজ চালিয়ে যাচ্ছ, মানে বর্তমানকাল বা নিকট ভবিষ্যতে চালাচ্ছ, এরকম কিছু বোঝাতে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স ব্যবহৃত হয়। আর একটা কথা বলতে পারি, এই যে এত কিছু আছে, তেছি তেছে চয় ছয় এগুলো কিছু মাথায় রাখতে হবে না, কিন্তু এই তেছি ওয়ার্ডটা মাথায় রাখবে। কেন বলছি সেটাও বলে দিচ্ছি, এত কিছু মনে রাখতে হবে না, শুধু এই তেছি কথাটা মাথায় রাখবে। ঠিক আছে, এবার বলি, যাইতেছি, খাইতেছি, বলিতেছি, আরও যত রকম ক্রিয়া হয়, আমার মাথায় এখন অত আসছে না, যাইতেছি খাইতেছি বলিতেছি আরও যত রকমের ক্রিয়া হয়, সব কিছুর সঙ্গে তেছিটা যখন জুড়ে যাবে তখন হয়ে যায় সেটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। এবার তোমার মনে হতে পারে, ম্যাডাম আমি কি তাহলে বসে বসে ভাববো একটা সেন্টেন্স বলে এটা তেছি হচ্ছে না অন্য কিছু হচ্ছে না, সেটা কেন ভাববে, আমরা তো সাধু ভাষায় কথা বলি না, চলিত ভাষায় কথা বলি। সেটাও বুঝিয়ে দিচ্ছি কী করে মনে রাখবে সেটাও বলে দিচ্ছি। ধরো তুমি কোথাও একটা যাচ্ছ, ঠিক আছে, কোথাও একটা যাচ্ছ, তো তোমার ধরো কেউ জিজ্ঞেস করছে যে তুমি এখন কী করছো, তাহলে তুমি যখন কী বলবে তাকে, তুমি নিশ্চয়ই তাকে এটা বলবে না, ধরো তুমি ধরো লাইব্রেরি যাচ্ছ, ঠিক আছে, এইবারে তোমার ধরো কেউ তখন ফোনে জিজ্ঞেস করছে, তোমাকে অ্যান্সারটা ইংলিশে দিতে হবে, ঠিক আছে, তো এবার তোমাকে সে যখন জিজ্ঞেস করছে তুমি কী করছো, তুমি তাকে কী বলবে, তুমি নিশ্চয়ই তাকে এইটা বলবে না যে আমি লাইব্রেরি যাই, এটা নিশ্চয়ই বলবে না, তুমি তখন তাকে কী বলবে, এই তো আমি লাইব্রেরিতে যাচ্ছি, আমি লাইব্রেরিতে যাচ্ছি। এখানে দেখো ছয় ছয় হস্যি আছে, যাচ্ছি, এবার যাচ্ছি হলো তো যাচ্ছি ক্রিয়া, এইবার এইটাকে এই চরিত্রটাকে সাধু ভাষায় ভাঙো, যাচ্ছি যাচ্ছি থেকে যাইতেছি, তার মানে কি, এটা আমার প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, তাহলে এখানে আমি কী বলবো, আই অ্যাম গোয়িং টু লাইব্রেরি, বোঝা গেল। আর ফরম্যাটটা আমি বলে দিচ্ছি, কন্টিনিউয়াসের ফরম্যাট কী হয় সেটা আমি বলে দিচ্ছি পরে, আগে বুঝে নাও যে কোন জিনিসগুলো কন্টিনিউয়াস হয়। শুধু তেছি শব্দটা মাথায় রাখবে, আর কিচ্ছু মাথায় রাখতে হবে না, তেছি শব্দটা মাথায় রাখবে। আচ্ছা, ধরো তুমি খাচ্ছ বাড়িতে বসে, তোমায় কেউ জিজ্ঞেস করলো তুই এখন কী করছিস, তুমি কী বলবে, আমি খাই, তা নিশ্চয়ই বলবে না,
কি বলবে, আমি খাচ্ছি এই খেতে বসেছি। কি তুই তুই কি করছিস? এই তো খেতে বসেছি, মানে খাচ্ছি, করছি কাজটা, খাচ্ছি কন্টিনিউয়াস। তাহলে খাইতেছি, খাচ্ছির খাচ্ছি চরিত্র থেকে সাধুটা কি হয়, খাইতেছি, তার মানে কি এটা আমার প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। তাহলে তাকে যদি ইংলিশে উত্তর দিতে হয় আমি কী বলবো? আই এম ইটিং নাও। ঠিক আছে, আশা করি আমি কন্টিনিউয়াসটা ক্লিয়ার করতে পারলাম। একটু একটু বুঝে শোনো, আশা করি কোনো অসুবিধা হবে না। আর ফরম্যাটটা বলে দিচ্ছি, সিম্পল প্রেজেন্টের ফরম্যাট কী ছিল? সাবজেক্ট ভার্ব অবজেক্ট। আর এই প্রেজেন্ট কন্টিনিউয়াসের ফরম্যাট হচ্ছে সাবজেক্ট প্লাস এম অর ইজ অর আর প্লাস ভার্বের সঙ্গে আইএনজি। কোনো ভার্বের প্রেজেন্ট ফর্ম, পাস্ট ফর্ম, কি ফর্ম অত ভাবতে হবে না। সিম্পল ভার্বের প্রেজেন্ট ফর্মটা বসিয়ে তার সঙ্গে আইএনজি যোগ করবে প্লাস অবজেক্ট। আই অ্যাম ইটিং, আই অ্যাম ইটিং নাও। আই সাবজেক্ট, অ্যাম বসলো মানে অক্সিলারি ভার্ব বসে। ঠিক আছে, কন্টিনিউয়াস টেন্সে অ্যাকচুয়ালি অক্সিলারি ভার্ব বসে, অ্যাম ইজ আর বসাতে হয় প্রেজেন্টের ক্ষেত্রে। পাস্টের ক্ষেত্রে ওয়াজ আর বসাতে হয়, সেটা পরের দিন বলবো। তো কন্টিনিউয়াসের ক্ষেত্রে, প্রেজেন্ট কন্টিনিউয়াসের ক্ষেত্রে এই অক্সিলারি ভার্বের প্রেজেন্ট ফর্ম বসবে, মানে অ্যাম ইজ আর বসবে। এবার অ্যাম ইজ আর কোনটা কোথায় বসবে সেটা আমার বলে দেওয়ার দরকার নেই, মানে তুমি নিশ্চয়ই আই আর ইটিং বলবে না, এটা আমরা প্রত্যেকে জানি। আই এর পরে হলে অ্যাম বসে, তাও দেখো লিখে দিয়েছি, এই যে আই এর পরে অ্যাম বসে। হি শি ইট, হি শি ইট, এই এর পরে বসবে ইজ। আর সাবজেক্ট যদি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হয় তাহলেও কিন্তু সাবজেক্টের পরে ইজ বসবে। আর উই, ইউ, দে আর প্লুরাল সাবজেক্ট, এর পরে বসে আর। ঠিক আছে, এগুলো একটু লিখে নেবে পয়েন্ট করে, কোন সাবজেক্টের পরে কোন অক্সিলারি ভার্ব বসে এটা আমরা সবাই জানি, এটা আমার বোঝানোর কিছু নয়। আই এর পরে অ্যাম বসবে, দে এর পরে আর বসবে, রামের পরে ইজ বসবে, এগুলো আমরা সবাই জানি। ঠিক আছে, এই নিয়ে আমার আলাদা করে বলার কিছু নেই। তো সাবজেক্ট দেবে, তার ঠিক তারপরে, প্রথমে সাবজেক্ট, তারপরে কী আসবে? অ্যাম, ইজ, আর, সেটা সাবজেক্টের বেসিসে বসবে। কোন সাবজেক্ট? আই নাকি রাম, শ্যাম নাকি দে নাকি ইট, এইটার মানে কি কোনো ইউ নাকি উই, এইগুলোর বেসিসে তারপরে আমার অক্সিলারি ভার্বটা বসছে, অ্যাম ইজ আর। ঠিক আছে, আর তারপরে আমার ভার্বের সঙ্গে আইএনজি যোগ হবে। ইট, ইট আমার ভার্ব, ভার্বের প্রেজেন্ট ফর্ম ইট, তার সঙ্গে একটা আইএনজি যোগ করে দেবো, ইটিং। প্লে, প্লে আমার ভার্বের প্রেজেন্ট ফর্ম, প্লে এর সঙ্গে একটা আইএনজি যোগ করে দেবো, প্লেইং। ঠিক আছে, আর অবজেক্ট বসে যাবে যা থাকবে। আমি আশা করি বোঝাতে পারলাম। এক্সাম্পল দেখো, আই অ্যাম রিডিং দ্য বুক, আমি বই পড়িতেছি। এবার পড়িতেছি তো বলবো না, আমি বই পড়ছি। আই অ্যাম সিঙ্গিং আ সং, আমি একটি গান গাইছি। দে আর প্লেইং ফুটবল, তারা ফুটবল খেলছে। শ্যাম ইজ লিসনিং দ্য পোয়েম, শ্যাম কবিতা শুনছে। হি ইজ নট ড্রিঙ্কিং মিল্ক, সে দুধ খাচ্ছে না। এবার দেখো, সেন্টেন্স তো পজিটিভ সেন্টেন্স যেমন হয় তেমন তো নেগেটিভ সেন্টেন্সও হয়, ইন্টারোগেটিভ হয়। তো আমি সেই জন্য প্রত্যেকটার মধ্যে নেগেটিভ আর ইন্টারোগেটিভেরও একটা করে এক্সাম্পল দিয়ে দিয়েছি। হি ইজ নট ড্রিঙ্কিং মিল্ক, যেমন এতক্ষণ ধরে আমি তোমাদেরকে তেছি বোঝালাম, মানে যাচ্ছি। ঠিক আছে, যাচ্ছি, আমায় যখন জিজ্ঞেস করছে তুমি কী করছো, আমি বলছি আমি লাইব্রেরি যাচ্ছি, আই অ্যাম গোয়িং টু লাইব্রেরি। তাহলে আমি এটাও তো বলতে পারি যে আমি লাইব্রেরি যাচ্ছি না, তাহলে মানে মানে কন্টিনিউয়াসের মধ্যেও তো নেগেটিভ হতে পারে। তাহলে তখন কী বলবো? আই অ্যাম নট গোয়িং লাইব্রেরি, মানে সাবজেক্ট, সাবজেক্টের পরে তোমার অ্যাম ইজ আর, তারপরে যখনই তুমি সেটা নেগেটিভ সেন্টেন্স বলছো সেখানে একটা নট ঢুকে যাবে। তারপরে যেমন ভার্বের সঙ্গে আইএনজি যোগ হয় হবে, আর অবজেক্ট বসে যাবে। আচ্ছা, ইন্টারোগেটিভের ক্ষেত্রে অক্সিলারি ভার্বটা সামনে আসে, ইন্টারোগেটিভের ক্ষেত্রে অক্সিলারি ভার্বটা সামনে আসবে। অ্যাম আই গোয়িং টু শিমলা, আমি কি শিমলা যাচ্ছি, মানে অক্সিলারি ভার্ব প্রথমে এলো। এবার অ্যাম কেন এলো? কারণ আমার সাবজেক্ট হচ্ছে আই, অক্সিলারি ভার্ব আগে আসবে, তারপরে যাবে সাবজেক্ট, তারপরে ভার্বের সঙ্গে আইএনজি যোগ হবে, তারপর চলে যাবে অবজেক্ট। তাহলে এখানে যদি আই এর জায়গায় যদি দে থাকতো তাহলে আর বসতো, যদি কোনো কারোর নাম থাকতো তাহলে ইজ বসতো, এগুলো তো আমরা করতেই পারবো। কিন্তু আমি এটাই বলে দিলাম যে শুধু কিন্তু পজিটিভ সেন্টেন্স দিয়ে প্র্যাকটিস করবে না, ঠিক আছে, নেগেটিভ সেন্টেন্স, ইন্টারোগেটিভ সেন্টেন্স দিয়েও প্র্যাকটিস করবে, আর কোনো আলাদা কিছু না। পজিটিভ সেন্টেন্স নর্মাল যেরকম বসছে, সাবজেক্ট অক্সিলারি ভার্ব, ভার্ব উইথ আইএনজি অবজেক্ট, আর তোমার ইন্টারোগেটিভ সেন্টেন্সের সময় অক্সিলারি ভার্বটা সামনে চলে আসছে, তারপরে চলে যাচ্ছে সাবজেক্ট, তারপরে ভার্বের সঙ্গে আইএনজি অ্যান্ড দেন অবজেক্ট। আর নেগেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে সাবজেক্ট বসবে, তারপরে অ্যামিজার মানে অক্সিলারি ভার্ব বসবে, তারপরে একটা নট ঢুকে যাবে, মানে ভার্বের সঙ্গে আইএনজি যোগ করবো তার আগে আর অক্সিলারি ভার্বের পরে, এর মাঝখানে একটা নট ঢুকে যাবে, যেহেতু নেগেটিভ সেন্টেন্স, দেন ভার্বের সঙ্গে আইএনজি যোগ হবে, দেন অবজেক্ট। ঠিক আছে,
এবার আসছে প্রেজেন্ট পারফেক্ট টেন্স। আচ্ছা প্রেজেন্ট পারফেক্ট টেন্সটা খুব সোজা, ঠিক আছে? আমি এখানে অনেক কিছু লেখা আছে, লিখেছি অনেক কিছু। আমি আগে তোমাদেরকে এমনিই বলছি, কন্টিনিউয়াসটা কী বলেছি, তেছি বলেছি তো, কন্টিনিউয়াসে তেছিটা মাথায় রেখে বলতে বলেছি। পারফেক্টে আছি মাথায় রাখবে, এই যে ব্র্যাকেটে এত কিছু লিখেছি না, আছো, এছে, আছি, এছি, আছেন, দেখো অনেক কিছু লিখেছি, এটা নোটস তো ওই জন্য লিখেছি। নোটসে সবসময় ইলাবোরেট করে লিখতে হয়, কিন্তু এত কিছু মাথায় রাখা সম্ভব না, তাহলে শুধু টেন্সই মাথায় থাকবে, আর কিছু থাকবে না। সেই জন্যে কন্টিনিউয়াসের জন্যে তেছি মাথায় রাখবো, আর পারফেক্টের জন্যে আছি মাথায় রাখবো। আছি অন্তস্তর আকার ছয় হস্যি, আছি। এইবার বোঝাচ্ছি জিনিসটা কী করে হচ্ছে। দেখো, কোনো কাজ শেষ হয়ে গেছে অথচ তার ফল এখনও বিদ্যমান, এরকম বোঝালে প্রেজেন্ট পারফেক্ট টেন্স ব্যবহৃত হয়। কোনো কাজ শেষ হয়ে গেছে অথচ তার ফল এখনও বিদ্যমান, এরকম বোঝালে সাধারণত প্রেজেন্ট পারফেক্ট টেন্স ব্যবহৃত হয়। তো আমি বলছি, দেখো আমি বললে বুঝতে পারবে। প্রেজেন্ট পারফেক্ট টেন্স কীরকম হবে, আমাকে আমি বেরিয়েছি, আমাকে কেউ জিজ্ঞেস করেছে যে আমি কোথায়, আমি কি করছি, আমি তাকে বলেছি যে আমি লাইব্রেরি যাচ্ছি, এইটা ছিল আমার কন্টিনিউয়াস, তাই তো? পারফেক্টটা কী হবে, ধরো আমাকে কেউ জিজ্ঞেস করলো, আমি তখন তাকে আমার উত্তরটা দিলাম আমি লাইব্রেরি গেছি, ঠিক আছে? এই গেছি যখনই বলছি তখনই কিন্তু এটা প্রেজেন্ট পারফেক্ট হয়ে যাচ্ছে, মানে কোনো কাজ শেষ হয়ে গেছে। পাস্ট ঠিক নয়, ঠিক আছে? পাস্ট নয়, প্রেজেন্ট আলাদা, পাস্ট আলাদা। পাস্ট ঠিক নয়, কোনো কাজ শেষ হয়ে গেছে কিন্তু তার ফল এখনও বিদ্যমান আছে। আমি বললাম আমি লাইব্রেরি গেছি, এবার গেছিকে, এবার গেছি চলিত শব্দ, এবার এটাকে সাধু ভাষায় ভাঙো। গেছিকে সাধু ভাষায় ভাঙলে কী হয়, গিয়াছি। আর আমি একটু আগে কী মাথায় রাখতে বলেছি, আছি। তার মানে কী হলো, কন্টিনিউয়াসে তেছি আর পারফেক্টে আছি, গিয়াছি। আচ্ছা, আমাকে কেউ জিজ্ঞেস করলো যে খেয়েছো, আমি তাকে বললাম যে আমি খেয়েছি, তাকে নিশ্চয়ই বলবে না, ধরো তোমার খাওয়া হয়ে গেছে, ঠিক আছে? একটা সিম্পল উদাহরণ দিচ্ছি, ধরো তোমার খাওয়া হয়ে গেছে, তোমাকে কেউ জিজ্ঞেস করছে খেয়েছো, তুমি তাকে কী বলবে, বলবে আমি খাই, সিম্পল প্রেজেন্ট, বলবো না। তাহলে কী বলবো, আমি খাচ্ছি, খাওয়া তো হয়ে গেছে আমার, তখনও তাকে বলবো আমি খাচ্ছি, তখন তখন কী বলবো, বলবো হ্যাঁ আমি খেয়েছি, আমার খাওয়া হয়ে গেছে, আমি খেয়ে নিয়েছি, এটাই তো বলবে। তাহলে সেটা আমার প্রেজেন্ট পারফেক্ট, খেয়ে নিয়েছি। নিয়েছি কি এবার ইয়েতে ভাঙো, মানে ক্রিয়াটাকে, মানে সরি, ক্রিয়ার কাল, ক্রিয়া নয়, ক্রিয়ার কাল, ক্রিয়ার কালটা চলিত ভাষা, তো এবার সাধু ভাষায় ভাঙো। নিয়েছি, নিয়েছি থেকে নিয়াছি, নিয়াছি থেকে কী পড়ে থাকে, আছি। আমি ওই জন্য বারবার বলছি কন্টিনিউয়াসে তেছি মাথায় রাখো আর পারফেক্টে আছি মাথায় রাখো, আর কিচ্ছু বলতে হয় না। এই ছিল আমার প্রেজেন্ট পারফেক্ট টেন্স। কিচ্ছু আমার মনে হয় না আমার পারফেক্ট টেন্স নিয়ে আর কিছু বলার আছে, আমি ক্লিয়ার করে দিলাম। এছাড়া আচ্ছা, এবার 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 শোনো, এটা বললাম পজিটিভ, এবার নেগেটিভ। নেগেটিভের জন্য কী হবে, খেয়েছি, খাইনি, কেউ জিজ্ঞেস করছে খেয়েছো, আমি বলছি না আমি খাইনি, তাহলে কী বলবো, খাইনি, খাই নাই, ঠিক আছে? এই দেখো, যাই নাই, এরকম করি নাই, ঠিক আছে? এইগুলো এইগুলো হচ্ছে আমার নেগেটিভের জন্য, আমি এক্সাম্পলে বলে দিচ্ছি, ঠিক আছে? আর কী হয়, এবার ফরম্যাটটা শুনে নাও। ফরম্যাট হচ্ছে সাবজেক্ট বসবে, তারপরে হ্যাভ বসবে অথবা হ্যাজ বসবে, ঠিক আছে? কন্টিনিউয়াসে বসিয়েছিলাম অক্সিলারি ভার্ব, অ্যাম, ইজ, আর। পারফেক্টে বসাবো হ্যাভ বা হ্যাজ, কোনোভাবেই যেন হ্যাড বসিয়ে দিও না, হ্যাডটা কিন্তু মানে পাস্টে গিয়ে বোঝাবো, হ্যাডটা এখানে এনো না, হ্যাভ বা হ্যাজ। এবার এই যে নিচে লিখেছি, সাবজেক্ট যদি হি, শি, ইট হয় এবং থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে হ্যাজ বসবে, আর সাবজেক্ট যদি আই, উই, দে আর ইউ হয় আর প্লুরাল সাবজেক্ট হয় তাহলে হ্যাভ বসবে। তা কোন সাবজেক্টের পরে হ্যাভ বসে আর কোন সাবজেক্টের পরে হ্যাজ বসে, এটা আমরা সবাই জানি। তো তাহলে সাবজেক্ট বসাবো, তারপরে সাবজেক্ট বুঝে হ্যাভ বা হ্যাজ বসাবো, তারপরে বসাবো ভার্বের পাস্ট পার্টিসিপেল ফর্ম। এই দেখো, এই লাইনে লিখে দিয়েছি ভার্বের পাস্ট পার্টিসিপেল ফর্ম। ভার্বের পাস্ট পার্টিসিপেল ফর্ম কি সবাই জানি, না জানলেও যে ওয়ার্ড যখন দরকার হবে সেটা গুগল করে নেবে, গুগলে দিয়ে দেয়, দেন অবজেক্ট, ঠিক আছে? এবার দেখো এক্সাম্পল, আই হ্যাভ ইটেন রাইস, কি বলছিলাম এক্ষুনি, তুমি ভাত খেয়েছো, হ্যাঁ আমি ভাত খেয়েছি, ইয়েস আই হ্যাভ ইটেন রাইস, আই সাবজেক্ট, হ্যাভ, আই এর পরে হ্যাভই বসবে এখানে, হ্যাভ ইটেন, ইটেন কি, ইট, ইটের পাস্ট পার্টিসিপেল ফর্ম হচ্ছে ইটেন, ঠিক আছে? ইটেন আর রাইস আমার অবজেক্ট। দে হ্যাভ ওয়ার্কড হার্ড, দে বসলো,
তারপরে হ্যাভ বা হ্যাজ কিছু একটা বসাতে হয়, তো দে এর পরে তো আর হ্যাজ বসে না, হ্যাভ বসে, সবাই জানি। দে হ্যাভ বসালাম। ওয়ার্কড, ওয়ার্ক মানে কাজ, ওয়ার্কের পাস্ট পার্টিসিপাল ওয়ার্কড, ওয়ার্ক বসালাম, আর হার্ড এটা আমার অবজেক্ট। এবার দেখো আমি এটা নেগেটিভ সেন্টেন্সও রেখেছি, হি হ্যাজ নট ড্রিভেন, মানে সে ড্রাইভ কর মানে সে ড্রাইভ করেনি, করেনি, ঠিক আছে, করবে না কিন্তু নয়, করেনি। এই তফাতটা একটু বুঝবে, মানে এখানে যদি বলতাম না যে সে ড্রাইভ করবে না, তাহলে কিন্তু পুরো সেন্টেন্সটাই চেঞ্জ হয়ে যেত। করবে না মানে কিন্তু পুরোপুরি ফিউচার কাল, মানে ফিউচার টেন্স, সেটা ফিউচার টেন্সে বোঝানোর সময় বলবো। কিন্তু আমি বলছি সে ড্রাইভ করেনি, এই যে ওপরে লিখেছি করি নাই, করিনি, খাই নাই, খাইনি, যাই নাই, যাইনি, এইগুলো, ঠিক আছে, একটু মাথায় রাখবে যখন নেগেটিভটা বসাবে। হি হ্যাজ নট ড্রিভেন মানে সে ড্রাইভ করেনি, তাহলে কি হি হ্যাজ নট ড্রিভেন, ড্রাইভের পাস্ট পার্টিসিপাল হচ্ছে ড্রিভেন। আর একটা ইন্টারোগেটিভ সেন্টেন্সও রেখেছি, হ্যাভ দে গন টু স্কুল। দেখো একই ব্যাপার, কন্টিনিউয়াসের সময় অ্যাম ইজ আরটা ফার্স্টে চলে এসেছিলো, এখানে হ্যাভ হ্যাজটা ফার্স্টে চলে আসবে, হ্যাভ প্রথমে, তারপরে সাবজেক্ট বসলো দে, তারপরে মানে ভার্বের পাস্ট পার্টিসিপাল মানে পিপি ফর্মটা বসবে, গোয়ের পিপি ফর্ম হচ্ছে গান, আর দেন টু স্কুল যা থাকবে অবজেক্ট তাই, ঠিক আছে। তাহলে দেখো সিম্পল ইন মানে প্রেজেন্ট, সিম্পল প্রেজেন্ট টেন্সটা খুবই সোজা, মানুষ না মেনলি কন্টিনিউয়াস আর পারফেক্টে গোলায়, তো আমি ওই জন্যে এতক্ষণ ধরে দুটো টেন্স মানে ব্রিফ করলাম, কন্টিনিউয়াসে টেছি আর পারফেক্টে আছি, এইটা একটু মাথায় রেখো, কন্টিনিউয়াসে অ্যাম ইজ আর পারফেক্টে হ্যাভ বা হ্যাজ প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে, আর কিছু মাথায় রাখতে হবে না। আর কন্টিনিউয়াসের সঙ্গে আইএনজি যোগ হয় ভার্বে, আর পারফেক্টে ভার্বের পিপি ফর্ম বা পাস্ট পার্টিসিপেল ফর্ম বসে। এই হলো, এইবারে আমার আসছে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস, প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস মানে কী বুঝছি, পারফেক্টেরও কিছু থাকবে আবার কন্টিনিউয়াসেরও কিছু থাকবে, মানে আছিও কিছুটা থাকবে, তেছিও কিছুটা থাকবে। দেখি কী বলছে, কোনো কাজ পূর্বে শুরু হয়ে এখনও চলছে বোঝালে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স ব্যবহৃত হয়, কোনো কাজ আগে শুরু হয়েছে এখনও চলছে, ঠিক আছে। আচ্ছা উদাহরণটা দিচ্ছি পরে, তার আগে একটু ফরম্যাটগুলো বলে নিই আগে। এইখানে এর ফরম্যাট কি, সাবজেক্টের পরে হ্যাভ বিন বা হ্যাজ বিন বসে, পারফেক্ট কন্টিনিউয়াস, পারফেক্টের তো কিছু থাকবেই, তাহলে পারফেক্টে কী বসতো, হ্যাভ আর হ্যাজ বসতো। এখানে কি হবে, হ্যাভ বা হ্যাজের পরে একটা বিন যোগ হবে, বি ডাবলই এন, ঠিক আছে, সাবজেক্টের পরে, সাবজেক্ট বুঝে সেখানে হ্যাভ বিন বা মানে কোন সাবজেক্টের পরে হ্যাভ বা হ্যাজ বসবে সেটা তো বুঝতে পারবে, তার সঙ্গে একটা বিন যোগ করবে, হ্যাভ বিন বা হ্যাজ বিন, এবং ভার্বের সঙ্গে আইএনজি যোগ হবে। দেখো প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস, পারফেক্টেরও কিছুটা নিয়েছে আবার কন্টিনিউয়াসে ভার্বের সঙ্গে আইএনজি যোগ হয়, আবার কন্টিনিউয়াসেরও কিছুটা নিয়েছে, ঠিক আছে। তাহলে সাবজেক্টের পরে হ্যাভ বিন বা হ্যাজ বিন বসবে এবং ভার্বের সঙ্গে আইএনজি যোগ হবে, হলো। আর সাবজেক্ট থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার অর হি শি ইট, এটা হলে হ্যাজ বিন বসে, আর আই উই ইউ দে এবং অন্য সব সাবজেক্টের ক্ষেত্রে হ্যাভ বিন বসে, তো সাবজেক্ট দেখেই বোঝা যায় যে হ্যাভ বসবে না হ্যাজ বসবে। এইবার ফর আর সিন্স, দেখো আমি হাইলাইট করেছি ফর আর সিন্স নিয়ে, মানে এই আমার যে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স না, এখানে না ফর আর সিন্স বসে, ঠিক আছে। ফরটা কখন বসে, সাধারণত একটা কাজের নির্দিষ্ট একটা সময়ের পরিমাণ বুঝতে ব্যবহার করি। আর সিন্স কখন বসে, সাধারণত একটা নির্দিষ্ট সময় থেকে শুরু হয়ে আসা কাজের ক্ষেত্রকে বলি সিন্স। এইবারে দেখো উদাহরণ দিচ্ছি, হি হ্যাজ বিন রিডিং দ্য নিউজ পেপার ফর টু আওয়ার্স। প্রথমে কি বললো, যে কোনো কাজ পূর্বে শুরু হয়েছে এখনও চলছে, একে বলে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস, হি হ্যাজ বিন রিডিং দ্য নিউজ পেপার ফর টু আওয়ার্স। তাহলে বাংলা মানেটা কী হয়, ধরো তোমাকে কেউ জিজ্ঞেস করলো যে সে কী করছে এখন, তুমি তাকে বললে সে গত দু ঘন্টা ধরে খবরের কাগজটা পড়ছে, ঠিক এই ধরনের কথা যখন আমরা বলি না, সেইটা হয় আমাদের প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। দেখো হি বসেছে, হিয়ের পরে হ্যাজ বিন, হিয়ের মানে হিয়ের পরে তো হ্যাভ হবে না, সেই জন্য হ্যাজ বিন, দেন ভার্বের আইএনজি যোগ হচ্ছে আর রিডিং দ্য নিউজ পেপার, হয়ে গেল। এবার এটা যে পারফেক্ট কন্টিনিউয়াস সেটা বুঝছি কী করে, এই যে লাস্টে ফর টু আওয়ার্স, ফর কিসে ব্যবহৃত হয়, একটা কাজের নির্দিষ্ট সময়ের পরিমাণ বুঝতে ব্যবহৃত হয়, মানে সে গত দু ঘন্টা ধরে খবরের কাগজ পড়ছে। আচ্ছা এবার আমি সিন্স বলবো, দে হ্যাভ বিন ওয়ার্কিং সিন্স 7 AM। কোনো কাজের সময়ের পরিমাণ যখন তুমি বলবে তখন তুমি ফর বলবে, ঠিক আছে, সেখানে ফর ইউজ হবে। আর কোনো কাজে নির্দিষ্ট একটা সময় থেকে যখন শুরু হচ্ছে সেইটা যখন তুমি বলছো না তখন সিন্স বসবে, যেমন তারা সকাল 7টা থেকে মর্নিং ওয়াক করে, দে হ্যাভ বিন ওয়াকিং সিন্স 7 AM,
তারা সকাল 7টা থেকে হাঁটছে। আমি কিন্তু এখানে বলছি না যে তারা 4 ঘন্টা ধরে হাঁটছে। হ্যাঁ, তুমি যদি জানো 4 ঘন্টা তাহলে বলবে দে হ্যাভ বিন ওয়াকিং ফর 4 আওয়ার্স। কিন্তু তুমি যখনই কাউকে সময় উল্লেখ করে দিচ্ছ, বার উল্লেখ করে দিচ্ছ, ডেট উল্লেখ করে দিচ্ছ না, তখন সেখানে ফর বসে না, সেখানে সিন্স বসে। ফর শুধুমাত্র সময়ের পরিমাণ বোঝাতে ব্যবহৃত হয়। বারবার বলছি, ফর শুধুমাত্র সময়ের পরিমাণ বোঝাতে ব্যবহৃত হয়। আর সিন্স কাজের সময়টাই, মানে পুরো কাজটা কবে দিয়ে শুরু হয়েছে, সেই ডেট, সেই মান্থ, সেই মানে তোমার টাইম সবটা বোঝায়, ঠিক আছে। পরেরটা দেখো, ইউ হ্যাভ বিন টকিং অ্যাবাউট ইন্টারনেট ফর 3 আওয়ার্স। তুমি সময়টা জানো তাই তুমি 3 আওয়ার্স বলছো, মানে তুমি ইন্টারনেট নিয়ে গত 3 ঘন্টা ধরে কথা বলছো। তুমি কাউকে কথাটা বললে, তুমি জানো যে সে 3 ঘন্টা ধরে কথা বলছে, তাই তুমি লিখলে, মানে তাকে বললে ফর 3 আওয়ার্স। এইবার ধরো সে গত 1 সপ্তাহ ধরে ইন্টারনেট নিয়ে কথা বলছে, তখন যদি তুমি বলো যে ইউ হ্যাভ বিন টকিং অ্যাবাউট দ্য ইন্টারনেট ফর এ উইক, এই মানে বাক্যটাই পুরোটা ভুল, ঠিক আছে। ফর বসবে না, ফর কাজের পরিমাণে বসে। কিন্তু তুমি যখন জানছো যে সে 1 সপ্তাহ ধরে কথা বলছে, তাহলে তুমি কী বলবে? ইউ হ্যাভ বিন টকিং অ্যাবাউট দ্য ইন্টারনেট সিন্স লাস্ট উইক, ঠিক আছে। ইট হ্যাজ নট বিন রেইনিং, হ্যাজ, আচ্ছা, ইট হ্যাজ, আচ্ছা, এইগুলো হচ্ছে নেগেটিভ আর ইন্টারোগেটিভটা বলে দিই। নেগেটিভ আর ইন্টারোগেটিভের ক্ষেত্রে একই হবে, সাবজেক্ট বসবে, তারপরে ওই যে হ্যাজ বিনটা বসে না, হ্যাজ আর বিনের মাঝখানে একটা নট বসে যাবে, ঠিক আছে। আর কিচ্ছু চেঞ্জ হবে না নেগেটিভের ক্ষেত্রে, সাবজেক্ট বসবে, হ্যাজ বা হ্যাভ বসবে, তারপরে একটা নট বসে, তারপরে বিনটা বসবে, দেন ভার্বের সঙ্গে ইএনটি যোগ হবে, দেন অবজেক্ট যা থাকবে বসে যাবে। আর ইন্টারোগেটিভের ক্ষেত্রে কী হয়, হ্যাজ ইট বিন রেইনিং সিন্স মর্নিং, মানে কি ওই যে আমার যে ওই যে হ্যাভ বা হ্যাজ ওইটা আমার সামনে চলে আসবে, তারপরে আমার সাবজেক্ট যাবে, তারপরে বিন বসবে, তারপরে আমার ভার্বের সঙ্গে আইএনজি বসবে, তারপরে সিন্স বা ফর আমি যা বসানো সেটা বসাবো, আমি নিজে বিবেচনা করে ফর বা সিন্সটা বসাবো, তারপরে আমার অবজেক্ট বসবে। এই আমার আজকে টেন্সের ক্লাস ছিল, অনেকক্ষণ ধরে বোঝালাম, ভিডিওটা একটু বড় হয়ে গেল, কিন্তু কী করবো, মানে ওপর ওপর বলে গেলে না ওভাবে সঠিক শিক্ষাটা হয় না। তো আগামীকাল পাস্ট টেন্সের ভিডিও করব, ক্লাস করব আগামীকাল পাস্ট টেন্সের। তো চলো আজকের মতো এটুকুই, কোনো ডাউট যদি থাকে প্রেজেন্ট টেন্স নিয়ে আমাকে কমেন্ট বক্সে জিজ্ঞেস করো, আমি বলে দেবো। আর এরপরও যদি আরও অন্য কিছু জানার থাকে বা কোনো কিছুতে কোনো খটকা লেগে থাকে সেটাও আমাকে জিজ্ঞেস করো, আমি ক্লিয়ার করে দেবো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, যাদের এ ধরনের ভিডিও দরকার তাদের মধ্যে শেয়ার করো, আমাদের আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, সাপোর্ট করো। আজকের মতো এটুকুই, চলো কালকে পাস্ট টেন্সের ক্লাস নিয়ে আসছি, ঠিক আছে, টাটা, ভালো থাকো।